ତ ପିଲାମାନେ ଗୁଡ୍ ଇଭିନିଂ ଅଲ୍, ୱେଲକମ୍ ଟୁ ଓଡ଼ିଶା ରିଜନାଲ୍ ଏଲିଫେଣ୍ଟ। ବେସିକାଲି ଆଜି ଆମେ ପଢିବା ତମର କ'ଣ ରେଳଗାଡ଼ି ସମ୍ବନ୍ଧୀୟ ପ୍ରଶ୍ନ, ଯୋଉ ତମର ପିଏମସି ଏକ୍ସାମ ରେ ଆସିବ ପାଖାପାଖି 2 ରୁ 3ଟା କ୍ୱେଶ୍ଚିନ। ମୁଁ ଆଶା କରୁଛି ତମମାନଙ୍କୁ ପିକ୍ଚର ଆଣ୍ଡ ଭଏସ ସବୁ କିଛି ଠିକ ଶୁଭା ଯାଉଛି ଆଣ୍ଡ ଦେଖାଯାଉଛି। ସୋ ଆଜି ଆମେ ବେସିକ ତାର କ'ଣ ସବୁ ଫର୍ମୁଲା ଅଛି ଦେଖିବା, ତାପରେ କ୍ୱେଶ୍ଚିନ ଆରମ୍ଭ କରିବା, କ୍ୱେଶ୍ଚିନ ସଲ୍ଭ କରିବା। ଠିକ ଅଛି ସାର, ମୁଁ PDF ସେଣ୍ଡ କରିଥିଲି ଦିବ୍ୟ, ନିଶ୍ଚୟ PDF ସେଣ୍ଡ କରିଥିଲ। ତମ କ୍ୱେଶ୍ଚିନ ମୁଁ ଶେଷକୁ ଆଡ୍ କରିବି, ବ୍ୟସ୍ତ ହୁଅନି। ଏବେ ଚାଲ ଆଗେ ବେସିକ ଦେଖିବା, ତାପରେ ଆମେ ଆଗକୁ ବଢିବା। ଠିକ ଅଛି, ଚାଲ ପିଲା ବେସିକ ଦେଖିବା। ୟେସ୍, ଚାଲ। ତ ବେସିକ କୁ ଯଦି ମୁଁ କହିବି ପିଲା, ଚେଷ୍ଟା କରୁଛି ଜୁମ୍ କରିବାକୁ ପିଲା। ୟେସ୍, ତ କାଲି ଆମେ ଦେଖିଥିଲେ ଟ୍ରେନ ବିଷୟରେ କ୍ୱେଶ୍ଚିନ। ଆମେ କ'ଣ ଟ୍ରେନ ର ବେସିକ ଯଦି ଆମେ ଚିନ୍ତା କରିବା, ତ ସିମ୍ପଲି ଗୋଟିଏ ଫର୍ମୁଲା, ସେଇଟା ହଉଛି ତମର ସ୍ପିଡ ଇଜ ଇକ୍ୱାଲ ଟୁ ଡିଷ୍ଟାନ୍ସ ବାଇ ଟାଇମ। ଯଦି ଓଡ଼ିଆରେ କହିବା, ବେଗ ହେଉଛି ଦୂରତା ବାଇ ସମୟ। ଠିକ ଅଛି, ତ ଏଇଟା ହଉଛି ବେସିକ ଫର୍ମୁଲା, ସମସ୍ତେ ଜାଣିଛ ପିଲା। ଆଉ ଏଇଠି ଯଦି କିଛି ଡିରାଇଭ କରିବା, ମୁଁ ଯଦି ପରୀକ୍ଷାରେ କେତେବେଳେ ଗୋଟେ ପଢିଥିବ କ୍ୱେଶ୍ଚିନ, ଟାଇମ ବାହାର କର, ତାହେଲେ ତମେ କ'ଣ କହିବ? ସିମ୍ପଲି ଏଇଠି ବଜ୍ରଗଣ କ୍ରସ ମଲ୍ଟିପ୍ଲିକେସନ କଲେ କ'ଣ ହଉଛି ତମେ ଜାଣିପାରୁଛ, ଦ୍ୟାଟ ଇଜ ଡିଷ୍ଟାନ୍ସ ବାଇ ସ୍ପିଡ। ସ୍ପିଡ ମାନେ ବେଗ, ମାନେ ନାଇଁ। ଯଦି ପଚାରିଛି ଦୂରତା, କୋଉଠି ପଚାରିଛି କ୍ୱେଶ୍ଚିନ ଦୂରତା, ତାହେଲେ ତମର କ'ଣ ହବ, ସ୍ପିଡ ଇନଟୁ ଟାଇମ। ଏଇଟା ହଉଛି ତମର ବେସିକ। ନିହାତି ସମସ୍ତଙ୍କୁ ଶୁଭୁଛି, ସମସ୍ତଙ୍କ ଭଏସ ମୁଁ ମ୍ୟୁଟ ରଖିଛି। ନିହାତି ଆମେ କ'ଣ କରିବା, ଆଗକୁ ମୁଁ ତମମାନଙ୍କ ଭଏସ ଅନମ୍ୟୁଟ କରିବି, ଆମେ କଥା ହେବା। ବର୍ତ୍ତମାନ କ୍ଲାସ ପ୍ରତି ଧ୍ୟାନ ଦେବ। ୟେସ୍, ଏମିତି କମେଣ୍ଟ ବକ୍ସ ରେ ଲେଖ, ୟେସ୍ ସ୍ପିଡ ଇନଟୁ ଟାଇମ, ପରଫେକ୍ଟ। ଦେନ୍ ଆଉ ଗୋଟେ କଥା ଦେଖିବା ପିଲା, ଯେ ବେଳେ ବେଳେ ଆମକୁ ମାନେ ଏଇ ଯୋଉ ମାନେ କଣ କରାଯାଏ, ଏକକ ଆର ଯୋଉ ୟୁନିଟ ହେଲା, କାହାର ୟୁନିଟ ନା ସ୍ପିଡ ର ୟୁନିଟ, ସ୍ପିଡ ର ୟୁନିଟ, ବେଗର ଏକକ, ବେଗର ଏକକକୁ ଆମକୁ କ୍ୱେଶ୍ଚିନ ହିସାବରେ ବା ଆମକୁ ମାନେ ଯୋଉଟା ମାନେ କ୍ୱେଶ୍ଚିନ ହିସାବରେ ବା ତାର ଏକକ ହିସାବରେ ଆମକୁ ଚେଞ୍ଜ କରିବାକୁ ପଡେ। ମାନେ କ'ଣ, ଯଦି କିଲୋମିଟର ଦେଇଛି ତାହେଲେ ଆମେ ସେଠି ଟାଇମର ଏକକ ଘଣ୍ଟାକୁ ନେଇପାରିବା, ଯଦି ତମକୁ ମିଟର ଦେଇଛି ତାହେଲେ ସେଠି ଆମେ ଟାଇମର ଏକକ ସେକେଣ୍ଡକୁ ନେଇପାରିବା। ମାନେ ସିମ୍ପଲି ଏଇଟା ତମର କାହାର ଏକକ, କିଲୋମିଟରଟା କାହାର, ଡିଷ୍ଟାନ୍ସ ରେ ଏକକ, ମାନେ ନାଇଁ ଡିଷ୍ଟାନ୍ସ ମାନେ ତମର ଦୂରତାର ଏକକ। ତାହେଲେ ଦୂରତାର ଏକକ କିଲୋମିଟର ଥିଲେ ସେଠି ସମୟର ଏକକ କ'ଣ ନଉଛେ ପିଲା, ଆୱାର ନଉଛେ। ଠିକ ସେମିତି ଯଦି ଦୂରତାର ଏକକ, ମୁଁ ଏଠି ଓଡ଼ିଆ ଲେଖୁଛି, ସେଠି ଇଂଲିଶ ଲେଖିଲି ହେଲା, ତ ଦୂରତାର ଏକକ ମିଟର ଥିଲା ବେଳେ ଆମେ ଟାଇମର ଏକକ ବା ସମୟର ଏକକ କ'ଣ ନଉଛେ ପିଲା, ନା ସେକେଣ୍ଡ ନଉଛେ, ଏଟା ସମସ୍ତେ ଜାଣିଛ। ଆଉ ଏମିତି ହିଁ କରାଯାଏ। ତ ଏଇ କଥାକୁ ଧ୍ୟାନ ରଖିକି କିଛି କନଭରଜେସନ ଆସିଲା, ଧର ଦେଇଛି 72 କିଲୋମିଟର ପର ଆୱାର ଦେଇଛି, ତାକୁ ଆମେ ମିଟର ପର ସେକେଣ୍ଡ ରେ କନଭର୍ଟ କରିବାକୁ ହେଲେ କ'ଣ କରିବାକୁ ପଡେ, ନା 72 ଇଣ୍ଟୁ 5/18 ଗୁଣିବାକୁ ପଡେ, ଯାହାଦ୍ୱାରା କି 18 ଚଉ 72 5 20 20 ମିଟର ପର ସେକେଣ୍ଡ ହେଇଗଲା। ତାହେଲେ ଏଇଠୁ କ'ଣ ବୁଝିଲ, ଯଦି କିଲୋମିଟର ପର ଆୱାର କ୍ୱେଶ୍ଚିନ ଅଛି, ତାକୁ ଯଦି ମିଟର ପର ସେକେଣ୍ଡ ରେ କନଭର୍ଟ କରିବାକୁ ପଡେ, ଆମକୁ 5/18 ଗୁଣିବାକୁ ପଡେ। ସମସ୍ତେ ଜାଣିଛ, ହଁ ନା ନାଇଁ ପିଲା, କମେଣ୍ଟ ବକ୍ସରେ ଲେଖ ଜାଣିଛ କି ନାହିଁ। ଠିକ ସେମିତି ଧର ଯଦି ଦେଇଛି 25 ମିଟର ପର ସେକେଣ୍ଡ, ତାକୁ ଆମେ କ'ଣ କରିବା, କିଲୋମିଟର ପର ଆୱାର ରେ କନଭର୍ଟ କରିବାକୁ ହେଲେ ଆମେ 18/5 ଗୁଣିବା, ତାହେଲେ 5 × 5 = 25, ତ 18 × 5 = 90 କିଲୋମିଟର ପର ଆୱାର। ତାହେଲେ ଏଠି କ'ଣ ବୁଝିଲ ପିଲା, ନା ସାର ଏଠି ମୁଁ ବୁଝିଲି, ଯଦି ମିଟର ପର ସେକେଣ୍ଡ ଦେଇଛି ତାକୁ ମତେ କିଲୋମିଟର ପର ଆୱାର କରିବାର ଅଛି, ତାହେଲେ ମତେ 18/5 ଗୁଣିବାକୁ ପଡେ, ହଁ ନା ନାଇଁ। ୟେସ୍, ତ ଏଇଟା ହେଇଗଲା ତମର ବେସିକ କନଭର୍ଜେସନ ର ବେସିକ। ଆଉ ଗୋଟେ ଜିନିଷ ଆମେ ପଢିଥିଲେ କାଲି କ'ଣ ପିଲା, ବା ଆଉ ଗୋଟେ ଜିନିଷ ଆଧାରେ ଆମେ ଦେଖିବା, ସିଏ ହଉଛି କ'ଣ ପିଲା, ନା ତମର ରିଲେଟିଭ ସ୍ପିଡ, ଆପେକ୍ଷ ବେଗ, ରିଲେଟିଭ ସ୍ପିଡ ପଢିବା।
ମାନେ କଣ ରିଲେଟିଭ ସ୍ପିଡ ପଢିବା ଆଗରୁ ଆଗେ ଆମେ ଦେଖିବା, ଚାଲ ଗୋଟେ ଟ୍ରେନ ପ୍ଲାଟଫର୍ମ ରେ ଯେତେବେଳେ ଅତିକ୍ରମ କରୁଛି ବା ଟ୍ରେନ ଯେତେବେଳେ ଗୋଟେ ଲୋକକୁ ଅତିକ୍ରମ କରୁଛି କଣ ହଉଛି ଚାଲ ଦେଖିବା, ସେଇଟା ଦେଖିବା, ସେ ରିଲେଟିଭ ସ୍ପିଡ ପଢିବା। ଧର ଏଇଟା ହଉଛି ଗୋଟେ ଟ୍ରେନ, ଠିକ ଅଛି, ଏଇଠି ଗୋଟେ ମାନେ ଇଲେକ୍ଟ୍ରିକ ପୋଲ ଅଛି, ଧର ଏଇଟା ଗୋଟେ ଦେଖିପାରୁଛ ଇଲେକ୍ଟ୍ରିକ ପୋଲ, ଏଇ ଯୋଉ ଜମ୍ପ ହବ ତ ଅସୁବିଧା ହବ, ହଉ ଠିକ ଅଛି କଣ ଗୋଟେ ବ୍ୟବସ୍ଥା କରିବା ତମେ, ଠିକ ଅଛି। ତ ଏଇ ଟ୍ରେନଟା ଦେଖ, ଏ ଟ୍ରେନ କୁ କମ୍ପେୟାର କର, ଏ ଟ୍ରେନ କୁ ଚିନ୍ତା କର, ଠିକ ଅଛି, ଏ ଟ୍ରେନ କୁ ଚିନ୍ତା କର, ତା ଆଗରେ ଇଲେକ୍ଟ୍ରିକ ପୋଲ ଛୋଟିଆଟା କେତେ ଦେଖାଯାଉଛି, ତାହେଲେ ଟ୍ରେନ କ୍ରସ କରିବ ସେ ଇଲେକ୍ଟ୍ରିକ ପୋଲ ତା ଆଗରେ କେତେ ଛୋଟ, ହଁ ନା ନାଇଁ। ତ ସିମ୍ପଲି ଯେତେବେଳେ ଗୋଟେ ଟ୍ରେନ ଗୋଟେ ଇଲେକ୍ଟ୍ରିକ ପୋଲ କୁ ଅତିକ୍ରମ କରେ ସେତେବେଳେ ତାକୁ ଆମେ ନେଗ୍ଲିଜିବୁଲ ଭାବେ, ମାନେ ସିମ୍ପଲି ଯଦି ଗୋଟେ ଟ୍ରେନ, ଠିକ ଅଛି, ଯଦି ଗୋଟେ ମ୍ୟାନ ହଉ ବା ଗୋଟେ ଇଲେକ୍ଟ୍ରିକ ପୋଲ ହଉ ଛୋଟିଆ ଜିନିଷକୁ ଅତିକ୍ରମ କରୁଛି, ତାହେଲେ ସେଠି ଡିଷ୍ଟାନ୍ସଟା ସେଇ ଟ୍ରେନର ଲେନ୍ଥ ଅଫ ବା ସେଇ ଟ୍ରେନର ଦୈର୍ଘ୍ୟ ସହିତ ସମାନ ହେଲା। ସେଠି ଡିଷ୍ଟାନ୍ସଟା କଣ ହବ ପିଲା, ଯେତେବେଳେ ଗୋଟେ ଟ୍ରେନ ଗୋଟେ ମ୍ୟାନ କୁ ହଉ ଇଲେକ୍ଟ୍ରିକ ପୋଲ କୁ ଅତିକ୍ରମ କରୁଛି ତାହେଲେ ଦେଖିପାରୁଛ ନା କେତେ ଛୋଟ ତା ଆଗରେ, ଏ ଟ୍ରେନ ଆଗରେ ଇ ଇଲେକ୍ଟ୍ରିକ ପୋଲ କେତେ ଛୋଟ, ତେଣୁ ଆମେ କହିବା ଏଟା କିଛି ନୁହଁ, ଦେଖୁନ ଲୁଚି ଯାଉନି କିଛି ନୁହଁ। ତ ସିମ୍ପଲି ଆମେ କହିବା ଯେ ଟ୍ରେନ ତାର ନିଜ ଦୂରତା ଅତିକ୍ରମ କରୁଛି, ତେଣୁ ଲେନ୍ଥ ଅଫ ଦ ଟ୍ରେନ ବୋଲି କହିବା, ଠିକ ଅଛି। ଯେତେବେଳେ ଏକ ଟ୍ରେନ, ହଁ ତାହେଲେ ତାକୁ କହିବା ନିଜ ଦୂରତା, ଠିକ ଅଛି। ଠିକ ଅଛି, ତ ଠିକ ସେମିତି ଯେତେବେଳେ କଣ ହବ, ଯେତେବେଳେ କଣ ହବ ନା ଟ୍ରେନଟି ସେମିତି ଗୋଟେ ଛୁଆଟିକୁ ବା ଗୋଟେ ମଣିଷକୁ ଅତିକ୍ରମ କରିବ କଣ ହବ, ଠିକ ଅଛି, ଯେତେବେଳେ ଗୋଟେ ମଣିଷକୁ ଅତିକ୍ରମ କରିବ କଣ ହବ, ଠିକ ସେମିତି ଦେଖୁନ ଟ୍ରେନଟା କେତେ ବଡ, ମାନେ ନାଇଁ ଟ୍ରେନଟା ତମର କେତେ ବଡ, ଯେତେବେଳେ ମଣିଷକୁ ଅତିକ୍ରମ କରିବ ସିଏ ବି ସେଇ ହିସାବରେ ନେଗ୍ଲିଜିବୁଲ, ତେଣୁ ମଣିଷକୁ ଅତିକ୍ରମ କଲାବେଳେ ବି ସେଇ ନିଜ ଦୂରତାକୁ ଅତିକ୍ରମ କରୁଛି ବୋଲି ଆମେ କହିବା, ଠିକ ଅଛି। ତ ଠିକ ସେମିତି ଯଦି ସେ ଜାଗାରେ ତମର ଆସିଗଲା କଣ ପିଲା ନା, ଯଦି ସେ ଜାଗାରେ ଆସିଗଲା ତମର ବ୍ରିଜ ଆସିଗଲା, ଠିକ ଅଛି, ସେ ଜାଗାରେ ଯଦି ବ୍ରିଜ ଆସିଗଲା କଣ ହବ ପିଲା, ଯଦି ଚାଲ ଗୋଟେ ବ୍ରିଜ ଆଣିକି ଦେଖିବା, ଏ ଦେଖ ବ୍ରିଜଟାକୁ ଭଲସେ ଦେଖ, ବ୍ରିଜ ଆଉ ଟ୍ରେନ, ହଁ ତ ବ୍ରିଜ ଆଉ ଟ୍ରେନ ଦେଖିଦିଅ ପାଖାପାଖି ସମାନ, ହଁ ନା ପାଖାପାଖି ଟିକେ ବ୍ରିଜଟା ତମକୁ ବହୁତ ବଡ ଦେଖାଯାଉଛି, ତ ବଡ ଯେହେତୁ ଦେଖାଯାଉଛି ସେ ଜାଗାରେ ଆମେ ଯଦି କହିବା ଟ୍ରେନଟା, ଯଦି ଟ୍ରେନ କ୍ରସ କରୁଛି ଗୋଟେ ବ୍ରିଜ କୁ, ଠିକ ଅଛି, ବା ଆଉ କଣ ଗୋଟେ ବଡ ଜାତୀୟ ଜିନିଷ ପ୍ଲାଟଫର୍ମ କୁ, ଠିକ ଅଛି, ପ୍ଲାଟଫର୍ମ କୁ ଯଦି ବି ଅତିକ୍ରମ କରୁଛି ତାହେଲେ ଆମେ କହିବା ସେଠି ଡିଷ୍ଟାନ୍ସଟା ତମର କଣ ହେଇଯିବ ପିଲା ନା, ସେଠି ସାର ଡିଷ୍ଟାନ୍ସଟା ହେଇଯିବ ମୋର କଣ, ଲେନ୍ଥ ଅଫ ଦ ଟ୍ରେନ, ଟ୍ରେନର ଲେନ୍ଥ ହେଲା, ଟ୍ରେନର ଲେନ୍ଥ ପ୍ଲସ ନିଜ ଦୂରତା, ତେଣୁ ଆମେ ଲେଖିବା ଟ୍ରେନର ଲେନ୍ଥ କୁ କଣ ଲେଖିବା, ଡିଷ୍ଟାନ୍ସ ଅଫ ଦ ଟ୍ରେନ ପ୍ଲସ ଡିଷ୍ଟାନ୍ସ ଅଫ ଦ ବ୍ରିଜ। ମାନେ ଦେଖୁନ ଏଠି ଭଲସେ ଦେଖ, ଯଦି ଏ ବ୍ରିଜଟା ଆକୁ ଅତିକ୍ରମ କରୁଛି ଦେଖିପାରୁଛ, ତାହେଲେ ଗୋଟେ ବ୍ରିଜ କୁ ଅତିକ୍ରମ କରୁଛି ମାନେ ନିଜ ଦେଖ, ପ୍ରଥମେ ତ ବ୍ରିଜର ଦୂରତା ଅତିକ୍ରମ କଲା, ଏତିକି ବାଟ ବ୍ରିଜର ଦୂରତା ସରିଗଲା, ତାପରେ ପୁଣି ଟ୍ରେନ ନିଜ ଦୂରତା ଅତିକ୍ରମ କରିବ, ତାପରେ ଯାଇକି ଏଇ କଣ୍ଡିସନ ହେଲେ ଯଦି ତାହେଲେ ଯାଇକି ସେ ଟୋଟାଲ ଅତିକ୍ରମ କଲା, ତାହେଲେ କଣ ହେଲା, ବ୍ରିଜ ପ୍ଲସ ଟ୍ରେନ ହେଇଗଲା। ତାହେଲେ ସେ ଜାଗାରେ ଆମେ କଣ କହିଲେ ନା, ଡିଷ୍ଟାନ୍ସ ଅଫ ଦ ଟ୍ରେନ ପ୍ଲସ ଡିଷ୍ଟାନ୍ସ ଅଫ ଦ ବ୍ରିଜ। ତାହେଲେ ଯେତିକି ମୁଁ ଗୋଟେ ଛୋଟିଆ ଏକ୍ସାମ୍ପଲ କହିବି, ଏ ଜାଗାରେ ପିଲା ଏ ବ୍ରିଜ ଯଦି 200 ମିଟର, ଏ ଟ୍ରେନ ଯଦି 100 ମିଟର, ତାହେଲେ ଟୋଟାଲ ଏଠି ଡିଷ୍ଟାନ୍ସଟା କେତେ ହବ ନା, ସିଧା କହିବେ ସାର ଡିଷ୍ଟାନ୍ସଟା ହବ 200 × 100 = 300 ମିଟର ହେଲା, ଠିକ ସେମିତି 300 ମିଟର। ଠିକ ସେମିତି ଯଦି ଆମେ ପୁରୁଣା କ୍ଷେତ୍ର ଯିବା ମଣିଷ କ୍ଷେତ୍ରରେ, ତାହେଲେ ଏଠି କଣ ହେଇଥାନ୍ତା ଡିଷ୍ଟାନ୍ସଟା, ସାର ଏଠି ଡିଷ୍ଟାନ୍ସଟା କେବଳ 100 ମିଟର ହେଇଥାନ୍ତା, କାହିଁକି ନା ମଣିଷକୁ ଅତିକ୍ରମ କରୁଛି, ବୁଝିଗଲା ପିଲା, ନିହାତି ବୁଝିପାରୁଛ। ଠିକ ସେମିତି ପ୍ଲାଟଫର୍ମଟା ଦେଖ, ଗୋଟେ ଟ୍ରେନ କାହିଁ ଦୂରରୁ ଆସିବ, କେତେ ଦୂରତା ଯିବ, ତେଣୁ ପ୍ଲାଟଫର୍ମ କ୍ଷେତ୍ରରେ ବି ଏ ପ୍ଲାଟଫର୍ମଟା ବି ବଡ ଜିନିଷ ନା, ପ୍ଲାଟଫର୍ମଟା ତମେ ଦେଖୁନ ପ୍ଲାଟଫର୍ମଟା କେତେ ବଡ, ଏ ପୁରା ଏତେ ବଡ ହଁ ନା ନାଇଁ। ତ ଟ୍ରେନ ଆସିବ ପୁଣି ତାକୁ କ୍ରସ କରିଯିବ, ତ ସିମ୍ପଲି ପ୍ଲାଟଫର୍ମ କ୍ଷେତ୍ରରେ ବି ଆମେ କହିବା କଣ ନା, ନିଜ ଦୂରତା ପ୍ଲସ ପ୍ଲାଟଫର୍ମର ଦୂରତା। ତ ସିମ୍ପଲି ଇଏ ହେଇଗଲା ବେସିକ ଜିନିଷ ଦେଖିଦେଲେ, ଆଉ ଗୋଟେ ଦେଖିବା କଣ ପିଲା, ରିଲେଟିଭ ସ୍ପିଡ ଦେଖିବା, କଣ ଦେଖିବା ପିଲା, ରିଲେଟିଭ ସ୍ପିଡ, ଆପେକ୍ଷିକ ବେଗ।
রিলেটিভ স্পিড। তো রিলেটিভ স্পিড ক্ষেত্রে, ঠিক আছে, তা রিলেটিভ স্পিড ক্ষেত্রে তো যেতেবেলে, ইয়েস, তো যেতেবেলে কোন হচ্ছে না, দুইটি ট্রেন রয়েছে, হ্যাঁ দুইটি ট্রেন রয়েছে, এ ট্রেন কু কোন আমি উল্টাই পারিবা পিলা? হ্যাঁ ঠিক আছে, উল্টাইবার চেষ্টা কর, কেমতি উল্টাইবা, কিছু এনি এনি আইডিয়া? রিভার্স, রিভার্স এডিট ইমেজ ফিট টু পেজ শেয়ার, নাই রিভার্স নাই পিলা, আছে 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 আছে, মে বি আছে ভাবছি, উল্টা হয়ে গেছে, এমতি গোটে কাম করে, এমতি এমতি, উল্টা হয়ে যাচ্ছে, তেণু আমি উল্টা দিগরে কাই গতি করবে সে না, তা আমি ভাবি দিও, হ্যাঁ মানে ঘটাই দেছি, তো গোটে ট্রেন ধর এই দিগরে যাচ্ছি, সিম্পলি এই ট্রেনটা এটি রেখে দেবা, ট্রেনটা ডিলিট করে দেবা, দরকার নেই, তো সিম্পলি এইটি দেখো, ট্রেনটা যদি এই দিগরে গোটে যাচ্ছে, এটা হচ্ছে ট্রেন এ, যদি আউ গোটা ট্রেন এই দিগরে আসুচি, বিপরীত দিগরে আসুচি ট্রেন বি, ঠিক আছে, তাহলে ইয়ে জায়গার তোমার ধর ইয়ে ইয়ে আসুচি 70 কিলোমিটার পর আওয়ার রে, ইয়ে আসুচি তোমার 20 কিলোমিটার পর আওয়ার, ঠিক আছে 20 কিলোমিটার পর আওয়ার, তো ইয়ে জায়গারে মু যদি কহিবি যদি, তাহলে কোন না তোমার অপোজিট রে যদি ট্রেন আসন্তি, বিপরীত দিগরে আসন্তি, তাহলে তোমার স্পিড রিলেটিভ, রিলেটিভ স্পিড কেতে হিজিব না, 70 মিশাণ 20 পিলা 90 কিলোমিটার পর আওয়ার, ঠিক সেমিতি ট্রেনটা যদি সেম ডাইরেকশনে যাতে, ইয়ে যাচ্ছে 70 কিলোমিটার পর আওয়ার, ইয়ে যাচ্ছে 50 কিলোমিটার পর আওয়ার, তাহলে সে জায়গায় তোমার স্পিড আর হিজিব, রিলেটিভ স্পিড হিজিব কেতে, 70 ফেডার 50 20 কিলোমিটার পর আওয়ার, তো আকু বি মনে রাখি দাও পিলা, ঠিক আছে, ওকে ঠিক আছে, তো সিম্পলি ওকে, হ্যাঁ যেতেবেলে দুইটি ট্রেন সেম রে যাবে, সেম ডাইরেকশন যাবে, ফেডি হয়ে যাবে, যেতেবেলে বিপরীত যাবে সেতেবেলে মিশি যাব, তো এইটা হচ্ছে বেসিক, আমি আর কিছু নাই, প্রথম কোশ্চিন আরম্ভ করিবা, নহলে পুনি কালি ভলি হয়ে যাব, হ্যালা, তো প্রথম কোশ্চিন কোন দেইছি পিলা তোমাকে দেখা যাচ্ছি, মু আশা করছি নিমসা পঠাইছি, ভালো চিত্র করে পঠাইনি, যাদ্বারা কেমতি হয়েছি সমস্ত আডজাস্ট কর দিও, কিছু করি অপশন নাই, ওকে তো চল, তো চিত্রটা টিকে ছোট দেখা যাচ্ছে পিলা, টিকে আডজাস্ট করিব, কোশ্চিন কোন কইছি সমস্ত করিয়া চেষ্টা কর, যে গোটিয়ে ট্রেন দৈর্ঘ্য দেইছি 500 মিটার, তাহলে তোমার ডিস্টান্সটা দেইদলা 500 মিটার, ট্রেনটি গতিশীল অবস্থায় গোটে গছকু 25 সেকেন্ড অতিক্রম কলা, তাহলে তোমার টাইম দিয়ে দিয়েছি 25 সেকেন্ড, গোটে গছকু মানে তার নিজ দূরতা অতিক্রম করছি, তাহলে ট্রেন বেগ কেতে, তাহলে তোমার স্পিড র ফর্মুলা কোন পিলা, জলদি উত্তর দিও, জলদি উত্তর দিও, জলদি উত্তর দিও পিলা, তোমার স্পিড র ফর্মুলা কোন না স্যার, ডিস্টান্স বাই টাইম, তাহলে ডিস্টান্স দিয়েছি 500, এটা মিটার অছি, তলে মু সেকেন্ড লিখি পারিবি, বট মিটার পর সেকেন্ড মানে 500/25 পাইলি, মিটার পর সেকেন্ড, বট আমি কোশ্চিন কোন দেইছি স্যার কিলোমিটারে দেইছি, তেণু মু কোন উপ করিবি না স্যার, ইনটু আপন 18/5 গুণন্ত, হ্যাঁ না কিলোমিটারে দেইছি, তেণু 18/5 স্যার গুণন্ত, তাহলে হয়ে গেল, তুমি এটি করে দিও, এটা হয়ে গেল 5 × 10 = 100 হয়ে গেল, দেন হল 25 × 4 হয়ে গেল, তাহলে 18 × 4 = 72 কিলোমিটার পর আওয়ার, কাহিঁকি 18/5 গুণিলি না স্যার, এটি কোশ্চিন কিলোমিটার দেইছি, আমার এটি মিটার থিলা সেকেন্ড থিলা, তাহলে কিলোমিটার পাওয়া পাই মু কোন করিবি না স্যার, মু কোন করিবি 18/5 গুণিবি, বুঝি গেলা, সমস্তে বুঝি পালে কি নাই কমেন্ট বক্সে লেখ, মু থরে অনমিউট করুছি, প্রথম কোশ্চিন সরিছি, তোমাকে সমস্তে কইব যে বুঝি পালে কি নাই, তারপরে পুনি মিউট করিকি আমি পড়িবা, সমস্তে বুঝি পালে কি নাই কো, এই আলাউ মাইক ইউজেস, এই আলাউ ইয়েস স্যার, ইয়েস স্যার, আই গেস স্যার, কি স্যার বুঝি হলো, ওকে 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 ওকে, আলাউ তো ছিল, তার মানে চুপচাপ রইতলো, ভাল লাগিলা যা, ওকে তো ঠিক আছে পিলাই।
চল বুঝি গেল তো ভালো কথা চল নেক্সট কোশ্চেন যা তো নেক্সট কোশ্চেন যা কিন্তু 120 বিশিষ্ট দৈর্ঘ্য এক রেলগাড়ি গোটিয়ে বিদ্যুৎ খুঁটকু 8 সেকেন্ড অতিক্রম কলে ট্রেন দৈর্ঘ্য কত ঠিক সেমতি তাহলে গোটে তোমার গোটে রেলগাড়ির দৈর্ঘ্য দিয়ে দিয়েছি ডিস্টান্স দিয়ে দিয়েছি 120 মিটর পুনি কম কইছি গোটে বিদ্যুৎ খুঁটকু 8 সেকেন্ড অতিক্রম কলা মানে টাইম দিয়ে দিয়েছি 8 সেকেন্ড কোশ্চিন কম পচারছি তেবে ট্রেন বেগ এটি বি সেই স্পিড পচারছি স্পিড ইজ ইকুয়াল টু ডিস্টান্স বাই টাইম উত্তর কাহি কাল আসিনি জলদি দিও জলদি জলদি উত্তর দিও তাহলে সিম্পলি এটি কেতে হব 120 বাই 8 ভালসে দেখি দিও মিটার পার সেকেন্ড আছে বাট কিলোমিটার দেই তাহলে 18 বাই 5 ডাইরেক্ট লিখি দিও কারণ টাইম ওয়েস্ট জীবনি আও তোমার টাইম ওয়েস্ট হব নিও এমনি করে দেলে হ্যাঁ তো সিম্পলি 5 দুনে 10 5 20 8 3 24 18 3 কেতে 54 কিলোমিটার পার আওয়ার উত্তর দে ইয়েস ইয়েস প্রথম অমরনাথ দেইছ তারপরে দিব্য দেইছ তারপরে নেংসা দেইছ তারপরে দেবাশিষ দেইছ তারপরে কি তারপরে কি বিষ্ণুপ্রিয়া দেইছ পারফেক্ট আউ আউ পিলা আউ পিলা আউ পিলা আস আউ পিলা আস এস রাহুল দেইছ দেন দেন জগদীশ অনিতা দেইছ শ্রেয়াংশী দেইছ জগদীশ দুইটা কোশ্চেন সেমিতি হয়েগলানি স্পিড পচারছি ডিস্টান্স দিয়েছি 120 তো আউ লিখি দিল 120 তোমার টাইম দিয়েছি 8 সেকেন্ড তেমন 8 সেকেন্ড রাহুল র ভুল অছি রাহুল 72 নুহে 54 38 54 রাহুল হ্যাঁ জগদীশ 54 তেমন দেখো 120 বাই 8 তেমন মু আকু দেটা মিটার পার সেকেন্ড বাট মতে কিলোমিটার পচারছি বা তেমন 18 বাই 5 গুণিলি প্রথম শিখি গাছিলি হ্যাঁ না চল তারপর কোশ্চেন কইছি 160 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট গোটে রেলগাড়ি 40 মিটার এক পোলকু 5 সেকেন্ডর অতিক্রম কলা তাহলে গাড়িটির ঘণ্টাপ্রতি বেগ কত এটি তোমার স্পিড ইজ ইকুয়াল টু ডিস্টান্স বাই টাইম হ্যাঁ না ঠিক আছে এই ডিস্টান্সটা কোন গোটে রেলগাড়ি বি আছে গোটে পোল বি আছে দুইটা বড় বড় জিনিস তাহলে মিশি যাব তাহলে 160 মিশ্রণ 40 দুইটা বড় বড় জিনিস না মিশি গলা তলে টাইম দিয়েছি কেতে 5 সেকেন্ড তাহলে হয়ে গেল কেতে 200/5 বাট সে দিয়েছে কিলোমিটার দরকার তাহলে মু 18/5 গুণিবি কাটি দিও 25 কোন সাউন্ড হচ্ছে কার সাউন্ড হচ্ছে ওকে তো ঠিক কে জগদীশ কোন পাই মি অনভেট করিছ জগদীশ হ্যাঁ তো সিম্পলি 25 অষ্টা 218 অষ্টা কোন হেলা ভুল হেলা 5 সেকেন্ড অতিক্রম গাড়িটির ঘন্টা প্রতি মূল্য ই কেতে তো সিম্পলি 200/5 18/5 25 অষ্টা 200 তো ইয়ে 144 তো অপশন হে নাই মু সেইটা দেখুছি 144 কিলোমিটার পার আওয়ার হেলা তো তোমার 144 অপশন নাই 144 কিলোমিটার পার আওয়ার ঠিক আছে স্ক্রিন আসুনি স্ক্রিন আসুছে পিলা স্ক্রিন কাই আসুনি স্ক্রিন আসুছে নিহাতি রাহুল চেক কর 144 কিলোমিটার পর কা কোন 18 টা কমে কি উপর গলা স্যার কেম 18 প্লাই 5 টা স্যার কেমি দিলা কই দুন সেই কথা বারংবার কহুছি এইটা তোমার অছি 200/5 তুমি বাহার কল উপর এইটা মিশে দেলো উপরটা হলা 200 তলে হেলা 5 200 টা কোন না স্যার এটা 40 মিটার 160 মিটার মানে 200 মিটার বা তলে 5 টা কোন না 5 টা হচ্ছে সেকেন্ড তাহলে মিটার পার সেকেন্ড বাট আমাকে চাহুছি কিলোমিটার রে আমাকে চাহুছি কিলোমিটার রে তা কিলোমিটার পার সেকেন্ড কো কিলোমিটার করিয়া পাই মো কই কি আসিছি 18/5 গুণা যায় মিটার পার সেকেন্ড কো কিলোমিটার করিয়া পাই 18/5 গুণা যায় কোহুটি কই কি আসিলি স্টার্টিং রু কই কি আসিলি দেখে দেখি দিও হলা স্টার্টিং কই কি আসলে এইটি এইটি কই কি আসলে কিলোমিটার পার আওয়ার আছে তাকে মিটার পার সেকেন্ড করিয়া পাই 5/18 গুণা যায় বাট মিটার পার সেকেন্ড আছে তাকে কিলোমিটার পার আওয়ার করিয়া পাই 18/5 গুণা যায় এটি মিটার পার সেকেন্ড আছে তেনু আমি কিলোমিটার পার আওয়ার করিয়া পাই 18/5 গুণুছে তো সেই কোশ্চেন হিসাবরে কোশ্চেন কো দেখি যে আমি সেমতি করিলে তো এই জায়গারে 18/5 গুণি সলা পরে তোমার পাইলো কেতে ইয়ে 25 অষ্টা 200 অঠারোটা 144 কিলোমিটার পর আওয়ার অপশন নাই ঠিক আছে
স্যার অডিওটা ডিজেবল অছি তেবে জগদীশ কেমিতি কহিলা? হ্যাঁ মু বি সেইটা ভাবুছি। দেবাশিষ বি চালু হলা, দেবাশিষ বি চালু করি হচ্ছে না, ডিজেবল করি কি কেমতি জগদীশ কৌছি সেইটা মু তো নিশ্চয় ভাবিলি, বাট শায়দ সেটা কাম করুনি। আলা মাইক বন্ধ অছি, এটা মতে বন্ধ করিয়া পড়িও বোধে, যা বি হোক সেটা তো দেখো যদি দেখছি চল ঠিক আছে। মতে মে বি থরে এইটি যে অপশনটা আছে এইটা থরে মারিও পড়িও বোধে, এবে শায়দ ঠিক হব, এবে শায়দ ঠিক হব। ওকে যা বি হোক তো এইটা জগদীশ মা আশা করছি বুঝি পারল। হ্যাঁ নাই নাই দেবাশিষ চালু রয়েছে। ওকে ঠিক আছে, সমস্তে মিউট করো পিলা, সমস্তে মিউট করো, করিবা দরকার নাই, অন করিবা দরকার নাই। সিম্পলি এই কোশ্চিন মু আশা করছি বুঝি পারল, জগদীশ কাহিঁকি 18/5 হেলা নিহাতি বুঝি পারল। তারপর নেক্সট কোশ্চিন ধ্যান দিও। তো নেক্সট কোশ্চিন কৌছি 800 মিটার দৈর্ঘ্য এক ট্রেন ঘন্টা প্রতি এতিকি বেগরে যাই গোটে পোল কু 1 মিনিটে অতিক্রম কলা, পোলর দৈর্ঘ্য কেতে? দেখো ব্যস্ত হবার কিছু নাই, কোন দেইছে আগে দেখো, পচারছি পোলর দৈর্ঘ্য কেতে। ওকে পোলর দৈর্ঘ্য কেতে দেইছে, ঠিক আছে। তাহলে পোলর দৈর্ঘ্য কেতে মু জানিনি, তো সিম্পলি মু সে গোটিয়ে ফর্মুলা পচারি পকেইবি, যে কোন পচারিবি যে তোমার এটি দৈর্ঘ্য পচারছি ডিস্টান্স লিখি পারিব, যে ডিস্টান্স ইকুয়াল টু স্পিড ইনটু টাইম লিখি পারিব, বা তোমার যে গোটে মেন ফর্মুলা স্পিড ইজ ইকুয়াল টু ডিস্টান্স বাই টাইম লিখি পারিব, যোটা তুমি পকাই পারিব, এইটা বি পকাই পারিব, এইটা পকাই, চলো মু এইটা পকাউছি। তো এই জায়গার স্পিড কেতে দেই তোমার 60, বাট মিটরে যেহেতু চাহুছি 60টা কু তুমি মিটার পর সেকেন্ড কর আগে, তো 60টা কু মিটার পর সেকেন্ড করি কেন বাহাপটু, তাহলে 60টা কু যেহেতু মিটারে চাহুছি না, তেমন এটা কিলোমিটার আছে, কিলোমিটার পর বেগর দেইছি, তাহলে 60টা কু মিটার পর সেকেন্ড করিয়া খেলে তুমি 5/18 গুণিয়া পড়িব, আকু যদি 6 কাটিলে 36/18 6 10 তাহলে 50/3, তাহলে এটি পাইলো 50/3, তাহলে স্পিড পাইগল তুমি 50/3 ইজ ইকুয়াল টু ডিস্টান্স। তোমার 800 মিটার দেইছি গোটে ট্রেন ন, বট তোমার পোলর দৈর্ঘ্য দেইনি, কেন পোলকে অতিক্রম করছি মানে নিজ দূরতা প্লস পোল দূরতা, তাহলে আমি পোল দূরতা কু এক্স ভাবি দেবা, ট্রেন হচ্ছে 800 মিশানো পোল দূরতা হচ্ছে এক্স বাই গলা। দেন টাইম, টাইম দেইছি স্যার 1 মিনিট দেইছি, আমি কো মিনিট লিখি পারি, আমার আইদর মিটার পর সেকেন্ড, মিটার বাই সেকেন্ড, বা কিলোমিটার পর আওয়ার, কোটি মিনিট অছি, মিনিট নাই, তাহলে 1 মিনিট যে দেইছি তাকে সেকেন্ড রে কনভার্ট করিয়া পড়ে, যেটা কি 60 সেকেন্ড, সরি গলা। এবার বজ্র গুণন কর দে, এক্স এর ভ্যালু পাই যাব, সিম্পলি কেতে হল 8 × 3 = 2400 + 3x ইজ ইকুয়াল টু 530 3000, তাহলে 3x ইকুয়াল টু 600, x ইজ ইকুয়াল টু 200, তাহলে তোমার x মানে পোলর দৈর্ঘ্য যেটা কি 200 পাইব, ঠিক আছে। ইয়েস অনিতা অমরনাথ সমস্তে উত্তর দিয়েছে, সবুঠু বেস্ট এই ফর্মুলাটা পকা, স্পিড ইজ ইকুয়াল টু ডিস্টেন্স বাই টাইম, স্পিড মতে দেইছি স্যার 60, বাট মিটার পর সেকেন্ড রে চাহুচি, তেণু 60 কিলোমিটার কু মিটার পর সেকেন্ড রে কনভার্ট করিকি আনিলি, যেটা কি 50/3, বেড়ে বেড়ে কটিবনি, তুমি ভাবিব তুমি বোধে ভুল করছো, তুমি কিছু ভুল করন, বেড়ে বেড়ে কটেনি, সেতির কিছু অসুবিধা নাই, সবুবেলে কটিবনি, সেতির কিছু অসুবিধা নাই, তেণু 50/3 লিখি দেলো, ইকুয়াল টু লিখি দেলো। দেন ডিস্টান্স, ডিস্টান্স তুমি জানিছো গোটে পোল, এটি দেখো, দেখিব যে এটি কিয়ে কিয়ে অছি, ট্রেন বি অছি পোল বি অছি, তার মানে দুইটা বড় জিনিস অছি, তাহলে তাঙ্কর ডিস্টান্স মিশিব, তেণু মতে ট্রেন জনাথিলে লিখি দিলি, পোল জানিনথিলি, এক্স লিখি দিলি, বাই বাই টাইম, টাইম 1 মিনিট দেইছি, তাকু সেকেন্ড রে কনভার্ট করলি, দেন এক্স বাহারি গলা, ডাইরেক্ট উত্তর পাই গলা, যেটা কি নাই প্রবলেম ইন এজ ক্লাস সরি যাইছি, সেই গোটিয়ে ক্লাস হয়েছি, আজি তাঙ্কর রিজনিং ক্লাস হব, রিজনিং র সবু টাইপ র কোশ্চিন আসিব, 9টা বেলে হব তাঙ্কর, তো সিম্পলি তুমি সে ক্লাস আসিবা দরকার নাই, কাইনা তোমার এবে এথিরে পিএমএসটি পড়ুনি, পিএমএসটি সরলা পরে তুমি মানে রিজনিং ক্লাস করিপারিব, এবে কর হলে, তো সেথিরে গোটা দুইটা কো, তোমার পিএমএসটি রে কোন পড়িব, নম্বর সিরিজ পড়িব, মানে এমতি থিব 2 3 5 এমতি থিব, সেটা পড়িব গোটা দুইটা কোশ্চিন, আউ তুমি ফিগর কাউন্টিং পড়ুছি, তো সিম্পলি সেমতি 6টা কোশ্চিন মাত্র আছে আজি যেটা পড়েবি, সেমতি 6টা কোশ্চিন আছে, তুমি যদি করিয়া চাহছো আসি করিব, বাট মো হিসাবে করনি, কাই টাইম সারিব। ওকে তো গোটিয়ে ট্রেন র বেগ
মিনিটরে এটি ভালসে দেখো গোটিয়ে ট্রেন বেগ মিনিটরে 500 মিটার তোমার বেগ কোটি মিনিটরে দেখিল তাহলে সিম্পলি তোমার স্পিড দিয়ে দিয়েছি 500 মিনিটরে মিনিটরে কোন তোমাকে সেকেন্ডরে করে খেয়ে পড়ব মিটার পার সেকেন্ড মিনিট ক তেমন 60 হল্লি তাহলে কত হয়ে গেল কোটেশন কোটেশন 25 বাই 3 তাহলে 25 বাই 3 মিটার পার সেকেন্ড বুঝি গেল মো কথা এত বুঝো গোটে ট্রেন বেগ মিনিটরে 500 মিটার আরে মিনিটরে কোন আমাকে তো আইদার মিটার পার সেকেন্ড নহলে মিটার কিলোমিটার পার আওয়ার মিনিটরে কোন তেমন আমি কোন করলে বতি খুঁট কু 30 সেকেন্ড অতিক্রম কলে ট্রেন দৈর্ঘ্য কেতে তাহলে ট্রেন দৈর্ঘ্য তুমি পকাই দিল ডিস্টান্স ইজ ইকুয়াল টু স্পিড ইনটু টাইম তাহলে তোমার স্পিড টা হয়ে যাই 25/3 টাইম দিয়ে দিয়েছি 30 সরিগাল 250 মিটার স্যার মুখুটলি সেটি যে হচ্ছে মিনিটরে মানে এক মিনিট স্যার এটি হচ্ছে 30 সেকেন্ড মানে গোটে মিনিটে 60 সেকেন্ড তাহলে 60 সেকেন্ড হচ্ছে 500 মিটার ঐকিক ধারা পকাই তুমি কইপারিব এক মিনিটরে যাচ্ছে 500 মিটার 30 সেকেন্ডে যাব 250 মিটার ঐকিক ধারা পকাই কইপারিব বাট তুমি বেসিক রে চালো কাহিকি না সব ওয়ার্ল্ড সেটা সলভ হবে না তুমি তা পছে যাব তোমার টাইম সরি যাব তুমি সিম্পলি কম করিব বেসিক রে যাব তোমাকে ডিস্টেন্স পচারছি ট্রেন দৈর্ঘ্য তুমি ডিস্টেন্স ইকুয়াল টু স্পিড ইনটু টাইম স্পিড মতে মিটারে যাব পড়িব কিন্তু দেইছি তোমার মিটার পর মিনিট কইদিলা তুমি তাকে মিটার পর সেকেন্ড কনভার্ট করি গিয়া পাইলো 25/3 পাই গলো চলো চলো সহ সমস্ত অডিও ডিজেবল অছি দিব্য না কোন লেখুছ মু বুঝি পারনি বর্তমান ক্লাস প্রতি ধ্যান দিও তো তুমি মো কথা শুনি পারছো ডাউট রইলে তুমি কমেন্ট রে লেখ মু নিহাতি যদি তুমি অনমিউট করি পারো মু নিহাতি তুমি অনমিউট করে দেবি দেন আমি কথা যদি ডাউট নাই তো ক্লাস প্রতি ধ্যান দিও গোটিয়ে ট্রেন 10 সেকেন্ড রে গোটিয়ে বতি খুঁট 100 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট গোটে প্ল্যাটফর্ম কু 20 সেকেন্ড রে অতিক্রম কলে তাহলে ট্রেন র বেগ কত দেখ এই জায়গা ভালসে শুনো ট্রেন র বেগ মু জানিনি ভাবি দেলি এক্স ট্রেন র বেগ মু জানিনি এক্স ভাবি দেলি তো এ জায়গারে সে পচাচ্ছে ট্রেন র ঘন্টা প্রতি বেগ কত তাহলে সিম্পলি ট্রেন দৈর্ঘ্য মু জানিনি এক্স ভাবি দে আগে দৈর্ঘ্য দৈর্ঘ্য ভাবি দে এক্স তাহলে দৈর্ঘ্য যদি এক্স এ এটি মু কোন লিখুছি লেন্থ অফ দ ট্রেন ইজ ইকুয়াল টু এক্স তাহলে তার স্পিড কোন হই যাব পিলা যেতবেলে সে কাকু অতিক্রম করিছি না 10 সেকেন্ড গোটে বতি খুঁট কু অতিক্রম করছি তাহলে বতি খুঁট কু অতিক্রম করছি 10 সেকেন্ড তার নিজ দূরতা অতিক্রম তাহলে এক্স বাই 10 এইটা হেগলা তার স্পিড ভালসে দেখ মু কোন লিখিলি স্পিড র সূত্র কোন নিজ মানে যেহেতু বতি খুঁট অতিক্রম করেছি মানে নিজ দূরতা অতিক্রম করেছি কত সেকেন্ড 10 সেকেন্ড এইট পাই গলি উপরটা ডিস্টেন্স হয়ে গেলা তলটা টাইম হয়ে গেলা তাহলে তো মু স্পিড পাই গলি এবে আসুছি গোটে প্ল্যাটফর্ম কু 20 সেকেন্ড অতিক্রম করছি আর প্ল্যাটফর্ম র দৈর্ঘ্য বি দেই দেইছি 100 মিটার তার মানে এ নয় কি স্পিড ইজ ইকুয়াল টু নিজ দূরতা হচ্ছে এক্স মিশাণ কা দূরতা না তোমার আর দূরতা বতি সরি কোন প্ল্যাটফর্ম দূরতা 100 বাই সময় সময় হচ্ছে কত 20 সেকেন্ড এয়া দিয়েছি তাহলে সিম্পলি এ জায়গাতে তুমি লিখি পারিবা এইটা হচ্ছে তার স্পিড তাহলে তুমি এটি গোটে স্পিড পাইছ এটা আউ গোটা স্পিড এটি পাইছ তাহলে দুই জনকু কম্পেয়ার করি তুমি এমতি লিখি পারিব পিলা ভালসে দেখো প্রথম এটা হয়ে গেলা তোমার বতি খুঁট কন্ডিশন এইটা হয়ে গেলা তোমার পোলো কন্ডিশন প্ল্যাটফর্ম কন্ডিশন প্ল্যাটফর্ম কন্ডিশন তাহলে বতি খুঁট অতিক্রম কলা মানে কোন নিজ দূরতা বাই টাইম তো সিম্পলি এটা হয়ে গেলা গোটে স্পিড আউ এটি স্পিড হিসাবে এটি কোন অতিক্রম করছি প্ল্যাটফর্ম কু নিজ দূরতা প্লাস প্ল্যাটফর্ম দূরতা বাই তা সময় তো এটি স্পিড হয়ে গেল আর গোটিয়ে ট্রেন মানে স্পিড সমান রইব তেমন মু কইলি ইয়ে বি গোটে স্পিড ইয়ে বি গোটে স্পিড আর দুইটা সমান কাহিঁকি না গোটিয়ে ট্রেন তাহলে এইটা কু সলভ করে দেলে আমি উত্তর পাই যাবে এক্স কেতে মধুরন কর 10x প্লাস 1000 20x 10x ইজ ইকুয়াল টু আউটা কোন 20x
10x plus 1000 20x তাহলে পুনি কা এপর গড় বলে 10x is equal to 1000 or implies x equal to 1000 by 10 100 তাহলে 100 মিটার পাই গলি x x কাগু ধরতেলে ট্রেন দৈর্ঘ্য কো ধরতেলে তাহলে ট্রেন দৈর্ঘ্য পাই গলি 100 এবে কোশ্চিন কম পচারছি কোশ্চিন পচারছি যে ট্রেন নো ঘন্টা প্রতি বেগ কত এইটা বা ঘন্টা প্রতি বেগ তাহলে x জায়গার পকাও কত 100 বাই 10 ঘন্টা প্রতি বেগ এটা কো মিটার পার সেকেন্ড ভাললা ঘন্টা প্রতি বেগ মানে 18 বাই 5 গুণ তাহলে সিম্পলি 10 5 50 দুনে 2 18 দুনে 36 তাহলে 36 কিলোমিটার পার আওয়ার হ্যাঁ তাহলে 36 কিলোমিটার পার আওয়ার ঠিক আছে তাহলে কোন হল পিলা 36 কিলোমিটার পার আওয়ার তো রাহুল তুমি নিশ্চয় এবে কথা হই পারিব কুও তো সিম্পলি এ জায়গায় কোন হল তুমি ডাউট কুও কেবল রাহুল কো স্যার আপনি যে হাজারে লিখিলে এটা বুঝি এলানি হাজার আমি বজ্র গুণন করলে পিলা এমিতি গুণন করলে এমিতি গুণন করলে এই যে এমিতি যেতেবেলে থাকে আমি বজ্র গুণন করন্তি পিলা এই জায়গাটে দেখি কি তুমি কথা হবো দেখো 10 গুণন x 10x 10 গুণন 100 1000 20 গুণন ইকুয়াল টু চিহ্ন আসিলা 20 গুণন x 20x দেন এই যে 20x আছে এ পাখে 10x আছে সে পাখে পড়াইলে 20 রু 10 পড়াইবা 10x তো নে হইলা 10x 1000 ছিল তো 1000 রইলা x ইকুয়াল টু 1000 বাই 10 তাহলে 100 মিটার তাহলে x পাই গলো 100 মিটার x যদি 100 মিটার পাই গলো মানে কোন ট্রেন এর দৈর্ঘ্য 100 মিটার পাই গলো সে পচারছি সে পচাই নি ট্রেন দেখো যদি পচার না ট্রেন দৈর্ঘ্য কত তুমি 100 মিটার লিখি দিতাম সে পচাইছি ট্রেন বেগ কত তুমি বেগ হচ্ছে এইটা বা x বাই 10 তুমি স্যার এটা কোন বেগ নো হ্যাঁ এইটি বি পকাই দেখো সেই উত্তর ভারিব সেই উত্তর 36 কিলোমিটার ভারিব এটি পকাই দেখি বাই দেখো মন পকাইলি 100 মিশাণ পুনি 100 বাই 20 এটি এটি পকাইবি তো 100 কারণ ট্রেন বি 100 এই পোল বি 100 তাহলে 200 বাই 20 আর একু মিটার পার সেকেন্ড এক কিলোমিটার পার আওয়ার করে 18 বাই 5 গুণিবি তাহলে হলো 20 5 100 ই হলো দুনে তাহলে সেই 36 বালা দেখো 36 কিলোমিটার পার আচ্ছা রিয়া স্যার বুঝি হলো ঠিক আছে সেটি পকাও বা এটি পকাও দুইটা জায়গায় সে আমারিব স্যার আপন যে কহুদলে ইউটিউব রে কেবে টু ক্লাস করিবে ইউটিউব চালিছি ইউটিউব রে কেবে টু নেবে যদি তোমার এই চুপচাপ বসে শুনতে তাহলে ইউটিউব কো কাই দিবা যদি তুমি চুপচাপ হয়ে এমনি শুনব যেতবে ডাউট রইব এবে তোমার ডাউট রইলা তুমি কমেন্ট বক্সে লিখিলে স্যার মু বুঝি পারুনি মু অনমিউট করলি দেন কথা হলে তোমার ডাউট ক্লিয়ার হয় যদি এমিতি হব তাহলে ইউটিউব কু যাই কাই তুমি না পুরি ডাউট ও পচারি পারিও না যা মেসেজ রে হব এমনি সমস্ত চুপচাপ হয়ে শুনিব পাঠ বি ভালো সে পড়িবা আর সব জিনিস বি ভালো হব ইউটিউব কু কাই দিবা গলা দেন তারপর তারপর ক্লাস তো পরে ইউটিউব রে আপলোড হচ্ছে আর পরে তো তুমি তুমি দেখি পারিব ই কোশ্চিন দেখো ঘন্টা প্রতি 54 কিলোমিটার বেগরে যাওতবা এক ট্রেন 225 মিটার দৈর্ঘ্য এক প্ল্যাটফর্ম কু 25 সেকেন্ডে অতিক্রম কলা ওকে তাহলে তোমার সেই বেগরে উক্ত ট্রেনটি রাস্তা কাটুথিবা বতি খন্ড কু কেতে সময় অতিক্রম করে আগে তো ট্রেন কেতে বড় আমি খোঁজিয়াও পড়িব ট্রেন কেতে বড় আমি খোঁজিয়াও খেলে এইটি আমি বুঝিয়াও পড়িব কোন দেইছি তোমাকে স্পিড দেই দিছি 54 তাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট কর দিও কেতে 5 বাই 18 গুণিয়ার আছে 18 3 54 15 মিটার পার সেকেন্ড পাই গলো গলা 15 মিটার পার সেকেন্ড পাই গলো তাহলে তোমার নরমাল কথা আসি জি স্ক্রিন আসি স্ক্রিন আসি আইছি বাবা তুমি আশা করছি আসি নি সাউন্ড শুভনি সাউন্ড শুভনি মোর কথা বুঝি স্ক্রিন আসছে নো স্যার সব কি নো স্যার আসছে মোর আসলি আর মাত্র অফ করে কাজ শেয়ার করছি স্যার তার নাম দিতে কথো এবে দেখিল আসছে স্যার আসছে কে কে আসুনি তার আসিলা রাহুল প্রায় রাহুল রাহুল নিজে পড়েই ওকে সে আসিব বোধে হ্যাঁ তাহলে সিম্পলি তুমি এটি স্পিড পাই গেল
এবে ভালসে দেখো কোন হচ্ছে পিলা গোটে ট্রেনটা মানে কোন করুচি গোটে প্ল্যাটফর্ম কো অতিক্রম করুচি তা মানে সিম্পলি ডিসটেন্সটা কোন হবে মিশি জীবন আমি জানি পার যদি মু স্পিড ইজ ইকুয়াল টু ডিসটেন্স বাই টাইম ফর্মুলা পকেবি স্পিড তো তুমি অলরেডি পাই গলো কেতে 15 ইজ ইকুয়াল টু ডিসটেন্সটা কোন হবে এটা হচ্ছে কার এক ট্রেন 225 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট তাহলে সিম্পলি তোমার ট্রেনের দৈর্ঘ্য জানা নাই মু এক্স লিখি দিলি কিন্তু প্ল্যাটফর্মের দৈর্ঘ্য জানা আছে 225 গলা পাই পাই সময় সময় জানা আছে 25 সেকেন্ড শুনলা দেন এটি এক্স কেতে বাইজ বে বজর গুণন কর এক্স মিশাণ 225 ইজ ইকুয়াল টু 25 গুণন 15 আর রাহুল কহলা ক্লাস রে জয়েন হো এমবি সারি যাচ্ছে হাও ক্লাস রেকর্ডিং এই যে হচ্ছে হেই কি হচ্ছে ভিডিও দেখি দেব হলা ওকে স্যার 350 স্যার হ্যাঁ তাহলে সিম্পলি এটা হয়ে গেল 375 তাহলে সিম্পলি এক্স ইজ ইকুয়াল টু 225 সেল প্রকার ফেড় দিলে 150 তার মানে এক্স পাইলো মানে কোন পাইলো পিলা কে কইব জানিকো ট্রেনের দৈর্ঘ্য পাই গেল বড়িয়া তাহলে সে পচারটি বতি খুঁটু গতি কোন করা পাই তাকে কেতে সময় লাগে মানে টাইম ইজ ইকুয়াল টু ডিসটেন্স বাই স্পিড তাহলে ডিসটেন্সটা কোন নিজ দূরতা মানে বতি খুঁটু মানে নিজ দূরতা 150 ভাই স্পিড স্পিডটা কেতে পাইছ তুমি 15 তখন রাখলো 15 তাহলে তোমাকে সেকেন্ড কেউ কিছু 10 তাহলে 10 সেকেন্ড তোমাকে স্যার এই ঠিক আমি 5 বাই 18 গুণলো না কোন আরে তুমি করতে নাই তো জাস্ট সেকেন্ড ভারি মানে টাইম ভারি মানে 5 বাই 18 কোন কি কোন সেটি কিছু করিবা না যেতেবেলে তোমার স্পিড খোঁজুথিব সেতেবেলে 5 বাই 18 গুণিব কিংবা 18 বাই 5 গুণিব সেটা অলগা কথা বা যেতবে টাইম খোঁজুছ যেতবে ডিসটেন্স খোঁজুছ সেটি এতে কথা করিবার তো সিম্পলি 10 সেকেন্ড ওকে পিডা স্যার নিন্স এখন উঠেলা 8 হবো অমরনাথ না দিব্য কোশ্চিন পঠাইছি সে কোশ্চিন নেবি আন্ড ইয়ে কোশ্চিন আউ কিছু রহিগলা নিনসা দা পঠাইলা তাকু নেবি আউ তোমমানঙ্কর সবু কোশ্চিন কু পাখাপাখি 30টা কোশ্চিন হয়ে যাচ্ছে ট্রেন সম্বন্ধীয় কোশ্চিন লিখিথিবি রেলগাড়ি সম্বন্ধীয় কোশ্চিন লিখিথিবি লেভেল 1 লেভেল 2 লেভেল 3 এই সব কোশ্চিন রহব আউ কোনসি কোশ্চিন রহব না এই পুরো এক্সাক্ট কোশ্চিন রহব 30টা কোশ্চিন মু তম দিব্য কি রাহুল যা পঠাইছো দেন ইনিনসা পঠাইছি সব কোশ্চিন কু গটে গটে করে অ্যাড করে দিবি তোমানে সমস্ত তাকু কাল আজির আজি বি অ্যাটেন্ড করিবো দেন কালি বি এইটা পড়িবা যেতলে কালি তাকু অ্যাটেন্ড কর দেব মাসে করছি সব জিনিস ক্লিয়ার হই যাব মু এবে ইনস্ট্যান্ট লগ আউট হউছি পিলা বাট তোমানে মাসে করছি আজির ক্লাস বুঝি পারলো এন্ড হ্যাঁ প্রণাম এন্ড তোমানে সরস্বতী পূজা কালি আমি ক্লাস কুইজ করিবা সে কুইজ কোন শুনি দাও মু মিউট রাখুছি কা কথা শুনেনি কালি কুইজ কোন করিব সেটা না মু সেইটা তোমানঙ্কু কহিবি কালি মর্নিং রে পিলা এইগুড়া পড়িকি রখিতাও রাতিরে আমি কুইজ করিবা কালি কোনসি বুক রিলেটেড পড়িবা না ওনলি কুইজ রিলেটেড পড়িবা মু সকালে সকালে কহিদেবি অ্যান্ড হ্যাঁ ওকে সো চলো থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ মোটে গোটে মিটিং অছি মোর।